কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে ওয়াশিং মেশিন স্পিনিং যদি কাজ না করে তাহলে সেটাকে রিপেয়ার করতে হয়। তো আমার ওয়াশিং মেশিনের স্পিনিংটা হঠাৎ করেই বন্ধ হয়ে যায়, কাজ করতেছিল না। তো এর জন্য আমি একজন টেকনিশিয়ানকে নিয়ে আসলাম। সে বলল যে মোটরটা নষ্ট হয়ে গেছে। আমার মনে হলো যে না, মোটর নষ্ট হলে তো ওয়াশটা কাজ করবে না। কিন্তু ওয়াশ কাজ করতেছে, কিন্তু স্পিন হচ্ছে। পরে অনলাইনে আমি অনেক টিউটোরিয়াল দেখলাম। দেখে পরে নিজেই চিন্তা ভাবনা করলাম যে দেখি এটাকে তাহলে কিভাবে খোলা যায়। তো খোলার জন্য যেটাতে যে টুলস গুলো লাগে, সেই টুলস গুলোর কথা কেউ বলে না। তাই আমাকে একটু ভোগান্তিতে পড়তে হয়েছে টুলস গুলো খুঁজে আনতে। যেমন ওয়াশিং মেশিন খোলার জন্য আপনার লাগবে হচ্ছে টি। এটা হচ্ছে ১০ মিলিমিটারের টি। আরেকটা হচ্ছে ১৪ মিলিমিটার টি। টি বলে এগুলোকে। একটা স্ক্রুড্রাইভার এবং একটা স্লাই রেঞ্চ। তো টি দিয়ে আপনার যে বোল্ট গুলো আছে, নাট বোল্ট গুলোকে খুলতে হবে। প্রথমে আপনি ওয়াশিং মেশিনটাকে ফ্লোরে ভালো করে শুইয়ে নিবেন, যাতে আপনি ইজিলি জিনিসগুলোকে খুলতে পারেন। যেমন এটা হচ্ছে ক্লাস, ওয়াশিং মেশিনের যে স্পিনিং ক্লাস, সেই স্পিনিং ক্লাসটা। তো ক্লাস হুইলটাকে খোলার জন্য আপনার ১৪ নাম্বার ১৪ এর যে এটা আছে, টিটা আছে, ওইটা দিয়ে নাটটাকে প্রথমে খুলতে হবে। নাটটা খোলার পরে আপনি যেভাবে এখানে আমি ভিডিওতে দেখিয়েছি যে হুইলটাকে খুলে ফেলবেন এবং বেলটাকে খুলে ফেলবেন। বেলটাকে খুলে ফেলে এরপরে যে ক্লাস স্প্রিংটা আছে, সেই ক্লাস স্প্রিংটা আপনি আপনার ওয়াশিং মেশিনের কোম্পানি অনুসারে যদি অনলাইনে সার্চ করেন তাহলে ওই ক্লাস স্প্রিংগুলো কিনতে পারবেন, বা অনলাইনে আপনি কিনে নিয়ে আসতে পারবেন, বা কোনো যদি স্টোরে, যদি আপনার নিয়ারেবল স্টোরে যদি খুঁজে পান তাহলে সেখান থেকে নিয়ে এসে শুধু জাস্ট ক্লাসের এটা খুলে, নাটটাকে খুলে স্প্রিংটাকে রিপ্লেস করে দিবেন। দেখবেন যে তাহলে আপনার ওয়াশিং মেশিনের স্পিনিংটা সুন্দরভাবে কাজ করতেছে। অথচ এর জন্য আমাকে অনেক ভোগান্তি পোহাইতে হয়েছে। কারণ যে টেকনিশিয়ান এসেছিল সে এসে বলল যে পুরা ক্লাস যে হুইলটা, পুরা হুইলটাকেই চেঞ্জ করে ফেলতে হবে। এটা অনেক সময় পাওয়া যায়, আবার অনেক সময় পাওয়া যায় না মডেল অনুসারে, এবং এটা অনেক এক্সপেন্সিভ। তো শুধুমাত্র যদি ক্লাস স্প্রিংটা চেঞ্জ করলেই এটা কাজ হয়, তাহলে তো কেন আমি ক্লাসটাকে চেঞ্জ করতে যাব? খুব অল্প খরচের ভিতরেই আমি আমার ক্লাসের যে স্প্রিংটা আছে ওয়াশিং মেশিনের ক্লাস হুইলের স্প্রিংটাকে পাল্টিয়ে নিলাম। তা এখন দেখতে পারবেন যে এটা সুন্দর কাজ করতেছে। এটাকে চেঞ্জ করে আপনি উপরের যে কাভারটা আছে রাবারের, সেগুলো স্ক্রুড্রাইভার দিয়ে লাগিয়ে দিবেন। লাগিয়ে দিয়ে এরপরে কারেন্টের সাথে যে কানেকশনগুলো আছে প্রপারলি কানেকশনগুলো দিবেন। তারপরে ওয়াটার লাইনের যে কানেকশনগুলো আছে সেগুলো প্রপারলি দিবেন। দিয়ে এরপরে পাওয়ার দিয়ে আপনি এটাকে চালু করলে দেখবেন যে এটা সঠিকভাবে ড্রামকে স্পিন করতেছে। অর্থাৎ এটার মূল টেকনোলজিটা হচ্ছে যে আপনার স্পিনারটা ওই যে ক্লাস স্প্রিং আছে, সেই স্প্রিংটা যখন প্রেসার দিয়ে ধরে তখন সে শুধুমাত্র ওই স্পিনিং এর ড্রামটা মুভ করে। দেখেন এখানে এখন কিন্তু সুন্দরভাবে স্পিন করতেছে এবং ড্রামটা মুভ করতেছে। আগে টোটালি এই ড্রামটা মুভ করতো না। তো ধন্যবাদ সবাইকে সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য। আপনারা ট্রাই করে দেখতে পারেন যদি আপনাদের ওয়াশিং মেশিনে এই প্রবলেম থাকে। আশা করি প্রবলেমটা সলভ হয়ে যাবে।